আমি তোমার লখাইয়ের মতো লাগছে তো? সেই তো আমার লখাই, যে লখাই মা মা বলে আমার কোলে এসে তাকে আমি বক্ষে বসিয়ে আদর করে ভোজন করেছিলাম। এই তো লখাই, আই বাবা আই, তুই চিন্তা করিস না, আমি তোর পাশে রয়েছি। আমি তোর গর্ব ধরিনি মা, আমি তোর পাশে রয়েছি। হে আমার শুভ পরিণয়ের দিনে ওই তোমার চোখের জল, এই সুখের দিনে কেন মা, কেন তোমার নয়নে জল দেখতে পাই গো জননী, বলো না আমার। লখাই রে, হ্যাঁ, দুঃখের আতর ঘরে চার জন্ম, তার নয়নে জল ছাড়ার কি আছে রে বাবা। সারা জীবনে পৃথিবীতে এসে সকলে পালন করলাম আমি সংসার ধর্ম, সকলে কিছু পেয়েও আমি এক এক করে সকলে কিছু হারিয়ে ফেললাম। শুধু শুধু পেয়েছি আমি তোকে আমার কাছে। আই বাবা, তুই তো হচ্ছিস আমার এই সকল ধন, তুই তো হচ্ছিস আমার নয়ন মণি, তুই তো হচ্ছিস আমার ধন। মা লখাই রে, জানো গো মা, আজ আমি তোমার কাছে কেন এসেছি? লখাই, ওই তোমার চরণ ধুলির আশায়। আমায় তুমি চরণ ধুলি দেবে না, আমায় আশীর্বাদ করবে না গো জননী? লখাই, আশীর্বাদ করে এই মুহূর্তে তুমি আমায় করো বিদায় জননী। আমি তোকে বিদায় করতে পারবো না মা, আমি তোকে বিদায় করতে পারবো না, আমি তোকে বিদায়, মা, আমি তোকে বিদায় অমন করে কেঁদো না গো জননী, আমায় যে বিদায় করতে হবে তোমায়, আমি পারবো না লখাই, আমায় যে বিদায়, আমি তোকে বিদায় দিতে পারবো না। বিদায় মা বিদায়, চলে যাই আমি সেই বিবাহ পরিবারে উজানি নগরে, বিদায়। লখাই রে, বিদায় দিও লখাই, মাগো, আমি যে চলে যাই জননী, আমি যে চলে যাই। বিদায় বেলায় গো লখাই, করো আশীর্বাদ, লখাই রে, আবার যেন মাগো ফিরে আসিয়া লখাই, মা। বিদায় মা বিদায়, আমি তোকে বিদায় দিতে পারবো না লখাই, আমি তোকে বিদায় দিতে পারবো না। বিদায় মা।
দাও মাগো মনে আবার যেন আসি মাগো চমকে লগনে তোমার চরণ ধুলি দাও মাগো মনে আবার যেন আসি মাগো চমকে লগনে আর কেঁদো না মা জননী বলি চরণ ধরে আর কেঁদো না মা জননী বলি চরণ ধরে বিদায় করো ও গো জননী বিদায় মা বিদায় আবার যেন ফিরে আসি বিদায় করো ও মা জননী আবার যেন ফিরে আসি আবার যেন ফিরে আসি আবার যেন ফিরে আসি ওরে লক্ষাই, মা আমি কি করে তোকে বিদায় দেব রে? আমি যে মা, শত বেদনা শত দুঃখ যন্ত্রণা বুকের মধ্যে চেপে রেখেছি। আমি কি করে তোকে বিদায় যে করতে হবে গো জননী ওই আমি কেমন করে বিদায় দেব রে? ওরে আমি কেমন
আমি পারবো না লক্ষাই, বেশ মা, আমি তোকে বিদায় দিতে পারবো না মাঝে ধরে। চলো মা, আমায় সুন্দর করে তুমি ঘুম পাড়িয়ে দেবে তোমার অঞ্চল ঢাকা কথাতে কথাতে তুই এই মাকে ছেড়ে তুই কোথাও যাবি না, হে মা, এই মাকে ছেড়ে তুই কোথাও যাবি না লক্ষাই, কথাতে। হাই হাই, আমি তো গর্ব ধরিনি মা, আমি আমি তোকে ঢুকিয়ে রাখবো আমার অঞ্চলে তলে। দেখি দেখবো তোর পিতা কি করে আমার অঞ্চলের কাছ থেকে তোকে কেড়ে নিয়ে যায়। হাই হাই লক্ষাই, হাই হাই লক্ষাই। সনকা, ও সনকা, আরে লখাইকে দেখছি না। এই আনন্দের দিনে লখাই গেল কোথায়? তার মায়ের কাছ থেকে অনুমতি নিতে। কিন্তু তবে লখাই লখাই আমার চম্পকের রাজবাটি থেকে গেল কোথায়? সনকা, এই সনকা, তুমি তুমি হঠাৎ করে এই কক্ষে প্রবেশ করেছো কেন গো? তুমি অজান্তে বসে আছো, কিন্তু যার জন্য চম্পকে এত আনন্দ তাকেই তো দেখতে পাচ্ছি না। এই লখাই গেল কোথায়? কাকে? লখাই? হ্যাঁ লখাই। না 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 না, আমি জানি না গো, আমি জানি না, আমি জানি না। তুমি জানো না? সবাই আনন্দে বিভোর, কিন্তু লখাই তুমি বুঝি কিছু লুকাচ্ছ সরেখা? না না না, এমনি করে তো তোমায় কোনোদিন চঞ্চল চঞ্চল দেখিনি। না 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 না। ছি সনকা, ছি। তুমি যে এত নীচ, তুমি যে এত হীন আমি কখনো ভাবিনি। এই শুভ দিনে তুমি মিথ্যা কথা বলতে পারলে সনকা? তুমি যে প্রমাণ করে দিলে তুমি যে আদর্শ মা, তোমার মধ্যে আছে মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা। তাই তো মমতার মন্দাকিনী হয়ে সন্তানকে বুকে আগলে রেখেছো। কিন্তু কেন কেন তুমি ভুলে যাচ্ছ আজ আমার লখাইয়ের বিবাহ? চাইনি ভুলে গো, আমি চাইনি ভুলে, কিন্তু তুমি কি ভুলে গেছ? কি? আমি লক্ষেন্দরের মা। আমিও তো পিতা, পিতা হয়ে পিতৃ কর্তব্য পালন করবো না তা কখনো হয় সনকা? তাই সনকা, কি? লখাইকে আমার হাতে তুলে দাও। না, পারবো না। আমি আমার লক্ষাইকে আমি কিছুতে তোমার হস্তে তুলে দিতে পারবো না। আমার লক্ষাইকে আমি বুকের মধ্যে আটকে রাখবো, আমার অঞ্চলের তলে ঢুকিয়ে রাখবো আমার লক্ষাই। কিন্তু লখাইকে লখাইকে আমি স্বর্ণ চতুর্দলা করে ঢোক ঢাও ঢাক ঢোল বাদ্যি বাজি আমি উজানি নগরে নিয়ে যাবো। এই সনকা দাও না, দাও তুমি আমার লখাইকে আমার হাতে তুলে দাও। পারবো না, আমি পারবো না। এক এক করে 6টি সন্তানকে আমি তোমার হস্তে তুলে দিয়েছিলাম, তারা কি ফিরিয়েছে? আমাকে মা মা বলে ডেকেছিল, কেউ ডাকেনি গো, কেউ ডাকেনি। আমি আমি আমার লক্ষাইকে কিছুতেই আমার আমার মুখের মানিককে তোমার হস্তে তুলে দিতে পারবো না। কিন্তু আমি যে ভুলতে চাই অতীতের স্মৃতি, আমি অতীতের স্মৃতি ভুলতে চাই সনকা। তাই তো সতী শান্তি বৌমাকে আমি বরণ করে চম্পকে ফিরে এসেছিলাম। কেন ভুলে যাচ্ছ সনকা? সে যে সামান্য নারী নয়, তার সতীত্বের বলে অসাধ্য সাধন করেছে। কি তুমি কাঁদছো? শুভ দিনে তোমার চোখে জল, তুমি কাঁদছো না? আমি পারবো না, আমি পারবো না। কাঁদো কাঁদো সনকা, কাঁদো। কিন্তু একবার ভেবে দেখেছো, তুমি যদি অমন করে কাঁদো তবে যে সন্তানের অকল্যাণ হবে। কল্যাণ? হ্যাঁ, তুমি মা হয়ে সন্তানের অকল্যাণ অকল্যাণ করতে চাও না, তাই বলি সনকা, আর কাঁদতে হবে না। সন্তানকে বিদায় দিতে যদি তোমার নয়নে অমন করে অশ্রু ঝরে, কেন তুমি মা হয়ে সন্তানকে বিদায় দেবে?
তাই বন্ধ করে দিলাম আমি সনেকা, বন্ধ করে দিলাম লখাইয়ের বিবাহ। এটাই তো আমি চেয়েছিলাম, এটাই তো আমি চেয়েছিলাম। আমার লখাইকে আমার পক্ষ থেকে তুমি দূরে নিয়েছিও না, আমার লখাই সর্বদাই আমার পাশে থাকুক, এটাই আমি চেয়েছিলাম। কিন্তু সনকা, কিন্তু কি? লখাইকে পেয়ে গর্বে আমার বুকটা ভরে উঠেছিল। লখাইকে পেয়ে আমি রঙিন স্বপ্ন দেখেছিলাম। স্বপ্ন সনকা, কি গো? আমার অন্তরে রঙিন সাজানো স্বপ্নটা কি ছিল জানো? কি গো? তুমি শুনবে সনকা, তুমি শুনবে। বলো গো। আজ আমি বাবা নই, আজ আমি বোবা হয়ে তোমায় কি বলি জানো সনকা? আমার অন্তরে রঙিন সাজানো স্বপ্নটা ছিল আমি ত্রিভুবন বিজয়ী দশানন হয়ে আমি স্বর্গের সিঁড়ি বাঁধতে চেয়েছিলাম। অযোধ্যার নির্পতি রামচন্দ্র হয়ে আমি সোনার অযোধ্যা করতে চেয়েছিলাম। শুধু তাই নয় সনকা, শুধু তাই নয়, বলিরাজের মতো পাতালে প্রবেশ করে আমি পাতালের গভীরতা মাপতে চেয়েছিলাম। কিন্তু আজ আমি জীবন যুদ্ধে হেরে গেলাম। হেরে গিয়ে আজ আমার বিবেক, আজ আমার চেতনা কি বলে জানো? কি বলে গো? তুমি এক নারী হয়ে এক নারীর সর্বনাশ করতে পারলে সনকা। সর্বনাশ? আজ যদি লখাইকে উজানি নগরে না নিয়ে যাই, তবে যে সোনার প্রতিমার মতো বৌমা যে লগ্ন ভ্রষ্টা হয়ে যাবে। শুধু তাই নয়, থাক, বৌমা যে পরের মেয়ে, লগ্ন ভ্রষ্টা হলে হবে কি? কিন্তু এই জন্যই পিতারা বুঝি পুত্রের কামনা করে। লখাইয়ের মাতৃগর্ভে জন্ম হয়েছে ঠিক, আমি বুঝি তার পিতা রবীন্দ্রনাথ, কি করলে গো? কলঙ্কের সেই কথা কেন আবার তুমি জড়িয়ে উঠলে? আমাকে তুমি আমার অপবিত্রে পরিণত করলে গো। প্রমাণ করো সনকা। কলঙ্কের কালিমা মুছে দিতে লখাই কাজ আমার হাতে তুলে দিতে হবে। দাও। ওগো, তুমি কি ভুলে গেছো? তুমি পিতা হয়ে ভুলে যেতে পারো, কিন্তু আমি লখাইয়ের গর্ভধারিণী মা। বারবার প্রশ্ন থাকে সেই কর্ণে ভেসে আসে ওই ধাত্রী মায়ের কথা। জানি, আমারও মনে পড়ে অতীতের স্মৃতিটা। ধাত্রীমা সত্য কথা বলতে গিয়ে চোখের সামনে পাশানিতে পরিণত হলো। সেদিন আমি প্রতিজ্ঞাবদ্ধ, লখাইয়ের বিবাহ দেব না। কিন্তু বারবার তুমি তো অনুরোধ করলে লখাইয়ের যদি বিবাহ দাও, সেই বৌমা যেন হয় আমার চম্পকের সতীরানী। তোমাকে কতবার সতী বৌমার গুণের কথা বলেছি। শুধু তাই নয়, ওই ধাত্রীমার কথা ব্যর্থ করার জন্য আমি নিশ্চিত লৌহ বাসর ঘর নির্মাণ করেছি। সে তাই রাখবো লক্ষ লক্ষ সৈন্য সামন্ত। তবে কেন এত ভয়? তাই হবে গো। সারা জীবন আমি তোমার পথের পথচারিণী, সর্বদাই তোমার আদেশ পালন করেছি। যখন আমি দেব লখাইকে, আমি তোমার হস্তে তুলে দেব গো। কি বললে? দেব। লখাইকে তুলে তুমি দেবে আমার? তবে দাও না সনকা, লখাই, লগ্ন হয়ে যায়। লখাই রে মাগো, তোকে আমার অঞ্চলে লুকিয়ে রাখার মতো আর জায়গা নেই রে। তুই এখন অনেক বড় হয়ে গেছিস লখাই, তোকে যেতে হবে বাবা। আমার বধূ মাতা যে অপেক্ষা করে রয়েছে উজানি নগরে,
তোমার মত হচ্ছে। আজ আমি নিজ হস্তে তোর গলায় মালা পরিধান করে মাথায় মুকুট পরিয়ে আমি তোকে বিদায় দেব লোকাই। ধরে দাও চম্পলা বাসি, আমার লোকাইকে আজ আমি নিজ হস্তে সাজিয়ে দিচ্ছি গো। দীর্ঘ আয়ু হোক তোর বাবা। আমি কথা দিয়েছিলাম না তোমায়, আমার লখাইকে আমি তোমার হস্তে তুলে দেব। এই দেখো আমি লখাইকে তুলে দিলাম গো। আয় লখাই, আয়। দাঁড়াও, সনকা, তুমি এ কিন্তু বাধা কেন দিলে সনকা? তুমি কিন্তু আমার বুকের মানিককে আমার কাছ থেকে নিয়ে যাচ্ছ, কিন্তু কিন্তু কথা দাও স্বামী, কথা দাও। নিশিপ্রভাত না হবার আগে তুমি আমার পুত্র লখাইকে, আমার বধূ মাতাকে তুমি আমার হস্তে অর্পণ করে দেবে। সনকা, যেদিনে তোমার সীমন্তে সিঁদুর দিয়ে অগ্নিকে সাক্ষী রেখে জীবন সঙ্গিনী করে আমি নিয়ে এলাম চম্পকে, সেদিন থেকে পেলে না সুখ, পেলে না শান্তি। সারা জীবনে তুমি সন্তানবীর হয়ে কেঁদেই গেলে। আজ যখন তুমি আমার কাছে সেজেছ প্রার্থী, তোমার প্রার্থনা আমি পূর্ণ করব। কিন্তু কিন্তু এই আনন্দের দিনে অমর করে কাঁদলে হয় সনকা, কিন্তু না, তাতে যে সন্তানের অমঙ্গল হবে। তাই আমিও কথা দিলাম সনকা, অন্তর্নিশিত লখাইয়ের শুভ পরিণয় সমাপ্ত হলেই শুধু লখাই নয়, লখাই নয়, সঙ্গে থাকবে সোনার প্রতিমার মতো বৌমা। আর তুমি তুমি বরণডালা সাজিয়ে অধীর আগ্রহে চম্পকের রাজবাটিতে অধীর আগ্রহে অপেক্ষা করবে। হরগৌরের কাছে বারবার কামনা করবে আমার সন্তানের দাম্পত্য জীবনে যেন সুখী হয়, সুখী হয় সনকা। বিদায় সনকা। বিদায় আয় বাবা, আবার ফিরে আয়। এই মায়ের কোলে আবার বিদায় মা, বিদায়। ছুটে গেছে লখাই, চলে গেল অনেক দূরে। ও কোথা করে সারা জীবন আমি তোমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করেছি গো। তুমি আমার লখাইকে রক্ষা করিও ঠাকুর, তুমি আমার লখাইকে রক্ষা করো, তুমি আমার লখাইকে। জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়। বাজাও বাজাও বাজনীয় গণ, বাজাও ওই কানের মোড়ন বাদ্য। জয় শিব শম্ভু।